সকিনা আসছো এত তাড়াতাড়ি? রাস্তা খালি ছিল, ধরো কোটটা রাখো। দেখো তোমার জন্য নুডলস বানাইছি। তাই নাকি? আসো খাই। থ্যাংক ইউ সকিনা। হ্যাঁ ওয়েলকাম। ফ্যানটা চালাই, গরম লাগতেছে। চালাও। নুডলসটা তাজা লাগতেছে। না 3 মাস আগের। কি হলো? ফ্যানটার স্ক্রু ঢিলা হয়ে গেছে, খালি ওইদিকে ঘুরে যায়। তাই তো। পড়বে। নুডলস মজা হয়েছে। হ্যাঁ ওই গুড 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 গুড। বেচারা মারা গেছে। সকিনা তুমি চলে আসছো? লেগুনার পিছে ঝুলে আসলাম। বসে পড়ো খেতে। হ্যাঁ নুডলস বানাইছি। বাহ, আসা শুরু করি। হ্যাঁ। কি ঘ্রাণ! ডায়রিয়া হইলে? আরে না, নুডলসে মূলা দিছি, গ্যাস হতে পারে। ফ্যান চালাও না কেন? চল। ওই ওই আসমানে। হ্যাঁ মাথার মগজ লড়ি গেছে। সকিনা এই তো তুমি চলে আসছো। হ্যাঁ, উবারে করে চলে আসছি। এসি থেকে বের হলে গরম লাগে, কঠিন গরম। আজকেও নুডলস? হ্যাঁ শুরু করো। হ্যাঁ নাও। পেটে অনেক গ্যাস হয়েছে, মুলা দিছো নাকি? দিছি। তাইলে তো খবর আছে। আমারও কি গ্যাস হইছে। তাই নাকি? এখনো একটা আসছে, হ্যাঁ? ধরে রাখতে পারি নাই। গন্ধ? হ্যাঁ, গন্ধ গরম দুইটাই যাবে। হ্যাঁ, কিরে ঘুরি কেন শালা? কি রে? ডিজিটাল যুগ রে। কি যে হচ্ছে? বমি আসে। ভান্ডা। এই কাইসা, আজকে এত খুশি কেন? অফিস থেকে আজকে স্যালারি পাইছি। ওয়াও, শপিং এ নিয়ে যাবা? শুক্রবার। ওকে। আবারও নুডলস? শুরু করলাম। হ্যাঁ শুরু করো। নাও।
গরম রে। হ্যাঁ কেমন? ফ্যানটা কার? নতুন। হ্যাঁ আমার এই প্যান্টটা ইস্তারি করা, পকেটের টাকাগুলা ভিজে গেছে। শালার পুত, এটার তো গোসলখানায় লাগানো উচিত। এই, সকিনা, এই তো। আজকে মন খারাপ কেন? আর বইল না, কুত্তা দৌড়ানি দিছিল, কামড় দেয় নাই? পারে নাই। ও আচ্ছা। বউ শুনো, কাল শপিং এ যাব। সত্যি? হ্যাঁ। নাও। হ্যাঁ নিচ্ছি। সুন্দর গ্রান। নুডলস ছাড়া কি কিছু বানাইতে পারো না? না রে। নাম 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 নাম। ফ্যানটা একটু চালাই। না। হ্যাঁ কেন? গরম লাগে তো। কোনো দরকার নাই। হ্যাঁ হ্যাঁ? থামো। ওমারে ডেঙ্গু, এই, মশা চুম্মা দেয়। বলছি ফ্যানটা চালাই। দরকার নাই। হুম, এই বিপদ আসবে। দূর হ, কিসের বিপদ? খোদা জানে। চল। ওমারে ও ওমা, এটা ফ্যান নাকি তুফান? জীবনটা তুফান। এই, ওমা। মদেই সুখ। সব কিছু ঘুরে সুন্দর তো। ওই, এই, যাই বাসায় যাই। ওই গাড়ি স্টার্ট হ। হ্যাঁ সুন্দরী মেয়ে ওমারে। ওই হ্যাঁ বলদ নাকি? জি। হায় রে খোদা, কি করলেন? সরি গাড়ি এভাবে চালায়? সরি এভাবে কেউ ধাক্কা মারে? সরি ম্যাডাম, আমি খেয়াল করি নাই। দেখি জি। মদ খাইছেন? কই না। গন্ধ কেন? জি একটু একটু, চুপ। নেশাখোর। অল্প একটু খাইছি। শালা মদখোর। ওই মদের সাথে অ্যাক্সিডেন্ট, সরি ভাই। পুলিশকে ডাকো। হ্যাঁ। ও ভাই জরিমানা নিয়ে নেন কে আছেন? প্লিজ ভাই, ডাইকেন না। কে আছেন? শুনুন ভাই, কে আছেন? শুনেন। সার্জেন্ট। সরি ভাই, মাফ করেন। ওই তো। হ্যাঁ হ্যাঁ ওই তো। ও স্যার। শুনুন ভাই, শুনেন। স্যার প্লিজ ভাই, মাফ সার্জেন্ট করেন। এদিকে সার্জেন্ট, আসেন। এদিকে। প্লিজ ভাই, এদিকে প্লিজ। এদিকে। আসেন। এই চলে আসছি। হ্যাঁ হ্যাঁ কি সমস্যা? কি সমস্যা? দেখেন। ওমা, ও ভাই, হ্যাঁ আরে ভাই এটা কি? মদ খাইছেন? মদ আমার খাইছে। কত খারাপ। ওমা, এটা কি? ওই মদ আমি খাই না, মদ আমারে খায়। এটা তো বড় মদখোর। তুই মদ খাইয়া গাড়ি চালাইছস? জি স্যার। আরে শুন, আর হবে না। মদ খাইয়া গাড়ি না, মদ খাইয়া গাড়ি না, মদ খাইয়া বিমান চালাবি। ঘুম পাচ্ছে আমার। হ্যাঁ রেডি? শালা পাগল। ওমা, সকাল থেকে বাসায় যাই না, বউয়ের সাথে ঝগড়া হইছে, মেজাজটাই খারাপ, কোথাও যেতে পারি না, জীবনটা বেদনা, মন চাচ্ছে রিক্সার নিচে পড়ে মরে যাই। কাইসা, তুমি এখানে? হ্যাঁ, আর রাগ করে থেকো না। আরে না। হ্যাঁ? হ্যাঁ?
কোন শালার পুতে সুপার গ্লু ফালাইছে, কাইসা তাই তো বাসায় যাইতে পারি না, রিক্সাও থামে না। কুত্তা ভাগ্য।